গুড মর্নিং সকল দিদিভাই বোনদের মাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আই হোক আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো আমি আজকে ফ্রিজ কিভাবে পরিষ্কার করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকাল সবার ঘরেই ফ্রিজ আছে। তো ফ্রিজটা হচ্ছে আমাদের একটা কাজেরই জিনিস, অনেক বড়। কারণ আমরা দুপুরে যে রান্নাটা করি অনেক কষ্ট করে ঘাম ঝরিয়ে, সেটা যদি বেশি হয় সেটা আমরা ফ্রিজের ভিতরে রেখে দিই, আর সেটা রেখে রাত্রিবেলা গরম করে ব্যবহার করি, কারণ অনেকটাই সুবিধা হয়। আর রাত্রে অনেকটা ঝঞ্ঝাটও কম হয়, আর রাত্রে আর ওর সঙ্গে কিছুটা বানিয়ে নিলে চলেই যায়। তো দেখো আমি এইগুলো সব কিছু বার করে নিয়েছি, আর এগুলো এখন কলপারে রেখে আসবো। তো ফ্রিজের ভিতরটা কতটা পরিমাণে নোংরা হয়েছে তোমাদেরকে সেটাই দেখালাম। তো আমি একটু গরম জল নিয়ে এসেছি, আর একটা লেবুর রস দিয়ে ভালো করে জলটাকে ঘুলিয়ে নেব। জিনিসটা সকলেরই একটা শখের জিনিস, আর আমার তো অনেক শখের জিনিস, অনেক শখ ছিল যে একটা ফ্রিজ কিনবো। তো ফ্রিজটা কিনেছি, অনেক দিন হয়ে গেছে আর সেটাই ব্যবহার করছি। আর আমি এরকম লেবুর রস আর গরম জল দিয়ে পরিষ্কার করে থাকি। তো দেখো আমার ফ্রিজটা এখনও কত নতুনের মতো হয়ে আছে। তো তোমরাও এভাবে ব্যবহার করে দেখো, তোমরাও উপকার পাবে। তো আমি একটা সুতির কাপড় ভিজিয়ে নিংড়ে নিয়েছি, নিয়ে সেটা দিয়ে পরিষ্কার করছি। তো পরিষ্কার করার পরে তোমরা দেখতে পাবে কতটা ঝকঝকে চকচকে হয়ে গেছে। সোমবারে বাজার করি, আর সেই বাজার ফ্রিজে লোড করি। সবজি, ফল, খাবার, তরকারি অনেক কিছুই না আমরা ফ্রিজের ভিতরে লোড করি, কিন্তু ফ্রিজে যখন সেটা খালি হয়ে যায় তারপরে বোঝা যায় যে ফ্রিজটা কতটা নোংরা হয়েছে। তো যখন খালি হবে তখনই হালকাভাবে একটুখানি পরিষ্কার করে নিলেই ফ্রিজটা পুরো নতুনের মতো থাকবে, চকচকে ঝকঝকেই থাকবে। আমাদেরকে হাজার দিকে চোখ দিয়ে চলতে হবে একটা সংসারে এসে। কোন জিনিসটা কি হচ্ছে, কোন জিনিসটা কি হবে, কোন জিনিসটাকে কিভাবে রাখতে হবে, সেটা তো আমাদের দায়িত্বের মধ্যেই পড়বে, তাই না? তো আমাদের তো প্রত্যেকটা জিনিসকে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে রাখাই আমাদের কর্তব্য। কিন্তু যাদের ঘর পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে তাদের ঘরে এসব জিনিসপত্র ঠিকঠাকই মানাবে, কিন্তু আমাদের ঘরে অতটাভাবে কমপ্লিট হয়নি, এখনও প্লাস্টার করতে পারিনি। তাই জন্য একটু বাইকার ধুলোবালিও আসছে, কিন্তু কিছুই করার নেই। ঘর কবে ঠিক করব তাই বলে জিনিস ব্যবহার করা জিনিস নেব না, তা কি করে হয় বলো? ফ্রিজের ভিতরটা আমার ক্লিন করা হয়ে গেছে, এখন আমি বাইকায় চলে এসেছি, আর বাইকাটাও ভালো করে ক্লিন করে নেব। আর হ্যাঁ, ভিজে কাপড় দিয়ে পুরোপুরি যখন মোছা হয়ে যাবে তখন আমি আর একটা সুতির কাপড় নিয়ে আসবো শুকনো, সেই কাপড়টা দিয়ে ভালো করে ওর ভিতরটা মুছে শুকনো করে ফেলবো। তো তোমরা দেখো আমার ভিজে কাপড় দিয়ে মোছা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি সুতির কাপড়টাও নিয়ে এসেছি, নিয়ে আগে বাইকার দিকটাই থেকে মুছে পরিষ্কার করে তারপরে ভিতরের দিকটা পরিষ্কার করব। তো দেখো বাইকাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন ভিতরটা পরিষ্কার করে নিচ্ছি। শুকনো কাপড় দিয়ে পরিষ্কার ফলটা কী হবে জানো তো? যে লেবুর রসটা থাকবে, জলটা পুরো শুকিয়ে যাবে, আর ফ্রিজটা তোমার পুরো শুকনো হয়ে গেলে না দেখো পুরো নতুনের মতো লাগবে। তোমাদেরকে তো দেখালাম একবার ওই লেবুর রসটা দিয়ে পরিষ্কার করেছি, তো তোমরা দেখো কতটা ঝকঝকে চকচকে লাগছে। আর এখন শুকনো কাপড় দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি, পুরো শুকনো করে নিয়েছি। তো শুকনো হয়ে যাওয়ার পরে তো পুরো নতুনের মতোই লাগবে, তো তোমরা দেখতে থাকো। ফ্রিজটা আমার পুরো ঘষা মাজা কাজ পুরো কমপ্লিট, তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। ফ্রিজটা দেখো দূর থেকে কতটা নতুন ঝকঝকে চকচকে লাগছে। তো সার্ফ ছাড়াই আমি এটা করেছি, তো তোমরা দেখো, তোমাদের সামনেই তো করলাম, তোমরা বুঝতেই পারছো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে।
এখন তোমাদের ভিতরটা দেখাচ্ছি, দেখো ডিপ ফ্রিজের ভিতরটাও দেখো কত ঝকঝকে চকচকে। আর বাইকাটাও দেখো, মনে হচ্ছে যেন আমি এক্ষুনি নিয়ে আসলাম। শুধু লেবুর জল আর গরম জলের মানে কেরামতিটাই দেখতে পাচ্ছ, ফ্রিজটা কত ঝকঝকে আর চকচকে হয়ে গেছে। তো আমি বলবো প্রত্যেকটা দিদিভাইদেরকে, বোনদেরকে বলবো যে সার্ফ বা অন্য কোনো জিনিস ব্যবহার না করে তোমরা গরম জল আর লেবুর রস ব্যবহার করে তোমাদের ফ্রিজটা এরকম পরিষ্কার করে। লেবুর রস আর গরম জল ব্যবহারের ফল কি জানো তো? ওর ভিতরে যে গন্ধটা হয়, আমরা তরকারি রাখার ফলে যে গন্ধটা বার হয় ফ্রিজ থেকে, সেটা তোমার একদমই থাকবে না। আর তুমি কি মনে করছো যে সার্ফ দিয়ে ফ্রিজের ভিতরটা পরিষ্কার করবো, গন্ধ চলে যাবে? তাতে তোমার ফ্রিজটাই খারাপ হয়ে যাবে। তো এই লেবুর রস আর গরম জল একবার ব্যবহার করে দেখবে, তোমার ফ্রিজটা কোনো অসুবিধা হবে না। আর আমি তো এরকমই করে থাকি। তো ওই জন্য আমার ফ্রিজটাও কোনো চাপও নেই, কোনো কিছু হয়নি। তো দেখো আমি এগুলো সব কিছু এখন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবো। আমার এগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এগুলো কিন্তু সার্ফ দিয়েই ধুয়েছি। সার্ফ দিয়ে পরিষ্কার করে নিয়ে এখন আমি এগুলো সব কিছু দাবাইতে গিয়ে উবুর করে দেবো। তো আমি বিরাসটা নিয়েছি, কারণ বিরাসটা একটা জিনিস পরিষ্কার করার আছে, যে কোনা থাকে না, ওই কোনাগুলোর ভিতরে তুমি ঝাই দিয়ে পরিষ্কার করো না, ওটা অতটাভাবে যায় না। তো ওই বিরাসটা দিয়ে না ওই কোনাগুলো ঘষে নিতে হয়। আর আমি এখন এই যে ওই প্লাস্টিকের যে রবারগুলো আছে না, এই রবারের কোনায়তে এরকমভাবে ময়লা পড়ে আছে, তো সেটা বিরাসের মুখ দিয়ে ঘষলে পুরো উঠে যাবে। দেখো আমি দাবাইতে এইগুলো নিয়ে এসেছি, এনে একটু জল ঝরতে সব কিছু উবুর করে দিয়েছি। আর ওগুলো অনেকটা জল ঝরে গেছে, আমি ওগুলো নিয়ে এখন মুছে সব কিছু গুছিয়ে নেবো। তো তোমরা দেখতে থাকো। একজন মেয়ে যখন বিয়ে করে শ্বশুরবাড়ি আসে, তার স্বামীর মাটির ঘর হোক বা একতলা ঘর হোক বা দুতলা ঘর হোক, সেটা তার কাছে স্বর্গ। আর স্বর্গ গুছিয়ে রাখার জন্য তাকে দিন রাত পরিশ্রম করতে হয়, কারণ স্বর্গটাকে দেখভাল করার জন্য তো তারই প্রয়োজন। তো দেখো ঘরের ভিতরটা যেমনই হোক না কেন, বাইকাইটাই যেমন হোক না কেন, নিজে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় না, জিনিসপত্রগুলো অনেক ভালো থাকে আর অনেক ভালোও দেখায়। যেহেতু যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো না কেন, সবাই হয়তো বলবে যে আমার ঘর এরকম, কেউ এরকম, কিন্তু কি বলো তো, সবাই কি ঘর করে প্লাস্টার করতে পারে? পারে না। তাই জন্য টাইমও লাগে, পরিশ্রমও লাগে, কষ্টও লাগে। তো তাই বলে কি কোনো শখের জিনিস কিনবে না? আর ফ্রিজটা তো হচ্ছে একটা মানে উপকারী জিনিস। যেরকম গরমের সময় আমাদের তো অনেক দূরে থেকে জল আনতে হয়, তো জল এনে ফ্রিজের ভিতরে না রাখা গেলে আমাদের তো খাওয়াই যাবে না, এত পরিমাণে জলের বোতল গরম হয়ে যায়। যখন আমাদের ফ্রিজ ছিল না, তখন আমরা জল এনে তার ধামাইতে করে জলটা ভরে, কলের জলটা ভরে, আর ওই জলের বোতলটা পুরো ডুবিয়ে রাখতাম ঠান্ডা করার জন্য। ওরকমভাবে দিন পার করেছি অনেক দিন। তো তারপরে হচ্ছে কিনা ফ্রিজটা কিনেছি, 3-4 বছর হয়ে গেছে। তো এখন দেখো ফ্রিজটা গোছানোর পর কতটা নতুনের মতো লাগছে, তা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা নিজেরাই দেখে নাও। তো ফ্রিজের ভিতরে আমি আর অন্য কোনো এখনও জিনিস ঢোকাইনি, সব কিছু একটু পরে ঢোকাবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি ফ্রিজটা কত চকচকে লাগছে, সেটা তো তোমরা দেখেই বুঝতে পেরেছো। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করো। আর আমাকে একটু সাপোর্ট করো, আরও নতুন নতুন ভিডিও যেন আমি তোমাদের কাছে নিয়ে আসতে পারি। তো সবাই ভালো ভালো